নমস্কার, আমি সঙ্গমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি দারুণ স্বাদের দুধ শুক্তো। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই দুধ শুক্তো। খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথমে একটা পাত্রের মধ্যে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন এর মধ্যে আমি কিছু সবজি ভাপিয়ে নেব। যে সবজিগুলো একটু শক্ত সেই সবজিগুলো একটু ভাপিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপেগুলোকে একটু ফুটিয়ে নেব। পেঁপেগুলোকে 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর রাঙা আলু পেঁপের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। আলু আর রাঙা আলু পেঁপের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা, মিশিয়ে নিয়ে আরেকটু ফুটিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে সবজিগুলো যেন খুব বেশি সেদ্ধ হয়ে না যায়। সজনে ডাঁটাগুলোকে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি এই সবজিগুলোকে জল থেকে তুলে নেব। সবজিগুলোকে জল থেকে তুলে নিয়েছি। আর সবজি সেদ্ধ করা যে জলটা, সেই জলটা আমি রেখে দেব। এটা ফেলে দেব না, এটা পরে রান্নার কাজে ব্যবহার করব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনিটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। রাঁধুনিটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন আমি রাঁধুনিটাকে নামিয়ে নেব, নামিয়ে গুঁড়ো করে নেব। আবার কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলও করতে পারেন। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে লাল করে ভেজে নেব। বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর যে তেল আছে, এই তেলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনকেও সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। মিশিয়ে নিয়ে বেগুনের টুকরোগুলোকেও ভেজে নেব। বেগুনের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সাদা তেল। এই তেলের মধ্যে আমি কাঁচা কলাগুলো ভেজে নেব। এখানে আমি একটা মাঝারি সাইজের কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটাকে সরু সরু করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন দিয়ে কাঁচা কলা টুকরোগুলোকে ভেজে নেব। কাঁচা কলা টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি কাঁচা কলা টুকরোগুলোকে তুলে নিচ্ছি। কাঁচা কলা ভাজার পর কড়াইতে যে তেল আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। এখানে আমি একটা মাঝারি সাইজের উচ্ছেকে সরু সরু করে কেটে নিয়েছি। আর উচ্ছের বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। মিশিয়ে নিয়ে উচ্ছে টুকরোগুলোকেও ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সির ছোট জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি ছোট 2 টুকরো আদা, নিয়ে নিচ্ছি 1 টিস্পুন পোস্ত আর 1/2 টিস্পুন সাদা সর্ষে। আদা, সর্ষে আর পোস্ত মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে 1 বাটি দুধ নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা। দুধের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে আমি সাইডে রেখে দেব, পরে রান্নার কাজে ব্যবহার করব। এদিকে উচ্ছেগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। উচ্ছে ভাজার পর কড়াইতে যে তেল আছে, এই তেলেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 1/2 টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আদা, পোস্ত আর সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্ট দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আদা, সর্ষে আর পোস্তগুলোকে হালকা করে একটু ভেজে নেব। সর্ষে, পোস্ত আর আদা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেই সেদ্ধ করা সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি যে সবজি সেদ্ধ করে রাখা জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব।
ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, ভেজে রাখা কাঁচা কলা, ভেজে রাখা উচ্ছে আর ডালের বড়ি। ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে দুধের সঙ্গে ময়দাটা মিশিয়ে রেখে দিয়েছিলাম সেই দুধ। আমি দুধটা একটু পরেই ব্যবহার করছি, কারণ দুধের মধ্যে ময়দা মেশানো আছে, আর এই দুধটা ব্যবহার করার সঙ্গে সঙ্গেই ঝোলটা কিন্তু থকথকে হয়ে যাবে। দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আমি যে সবজির জলটা ব্যবহার করেছি সেই জলের মধ্যেও নুন দেওয়া আছে, আর সবজিগুলো ভাজার সময় নুন ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নুন আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই দেখুন সমস্ত সবজি ভালো করে মিশে গিয়েছে, আর সবজিগুলো নরমও হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনিটা যে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই রাঁধুনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, আর তৈরি হয়ে গেল দুধ শুক্তো। আমি শুক্তোটা পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।